हाय गाइज बंधुरा आज के पार्टिकुलर सेशने हाईवे इंजिनियरिंग शुरू कर क्लास नम्बर 5 अलरेडी हमें 1 থেকে 4 नम्बर जो पार्ट रही सेगल क्योंकि चैने अपलोड कर दिए तुम्हारा से सब भिडियोगो क्योंकि डिस्क्रिपने लिंक देवा रही है सेखने गए तुम्हारा देखते पो ताड़ाओ जमन रही है तुम्हारे RCC सेगल अनेकगुलो सीरीज रही है सेगल क्यों तुम्हारा सेखन के गए क्योंकि देखे नीते पो एवं मक टेस्ट किचु अरेंज कर सेगुलो लिंको किन्तु डिस्क्रिप्शन रही है सेखान थेके तुम्हारा किन्तु मॉक टेस्टगुलो दीते पारो ठीक है। तो आज के क्लासटा सेटा 41 नम्बर प्रश्न थेके शुरू हबे चलो क्लासटा के शुरू करा जाक। 41 नम्बर कि बोलछे देखो 41 नम्बर बोलछे इफ द डिजन स्पीड इज भि किलोमीटर पर आवर एंड डिविएशन एंगल इज एन रेडियस रेडियन देन द टोटल लेंथ अफ भेलिकार इन मीटार्स इज गिभन बै द एक्सप्रेशन। अच्छा भेलिकार्पर जो फर्मुला जिज्ञेस करते हैं भेलिकार्पर फर्मुला लिखे दीची कि भेलिकार्पर जो फर्मुला भेलिकार्पर फर्मुला हम कत 0.38 एन भिक्यू टू दि पावर हाफ एन भिक्यू टू दि पावर हाफ ये हमारे कि ना भेलिकार्पर फर्मुला ठीक है। यहाँ तुम्हारे मने रखते हैं एर कि डेरिवेशन रही है तो डेरिवेशन दिखे हमें जाबना ठीक है। हमें अलरेडी हाईवे इंजिनियरिंग एक नोट बना पुरो गुप्ता गुप्तार सीरीज ठीक है से क्षेत्र में क्योंकि तरह डेरिवेशन मैं ये प्रत्येक इससे से इनपुट कर दिए ठीक है। से तुम्हारा फ्री अफ कस्ट पे जाशन कमप्लीट हार पर ही वो हमारे टेलिग्राम चैने और ह्वाट्सअप ग्रुपे अपलोड कर देव जरा जरा वो ग्रुपगुल्लो जॉन करो जो नोटगुलो पे चाओ तेल क्योंकि ग्रुपगुलोते गए जॉन कर ठीक है। चलो तेल एखे देखो ऑप्शन नम्बर बी मैं 41 नम्बर बी हो जाए कारेक्ट आंसर ठीक है। चलो एरपर हे 42 नम्बर बोलते इफ एन एसेंडिंग ग्रेडियंट अफ 1 in 50 एसेंडिंग ग्रेडियंट कत 1 in 50 और डिसेंडिंग ग्रेडियंट कत 1 in 50 तेल देखो एसेंडिंग ग्रेडियंट बोले दीजिए तेल एसेंडिंग ग्रेडियंट मान कत कत 1 in 50 1 in 50 তাহলে এটা কি হবে পজিটিভ আর যদি বলে ডিসেন্ডিং গ্রেডিয়েন্ট সেটা কি হবে না মাইনাস 1 in 50 দুটোতেই বলে দিয়েছে 1 in 50 1 in 50 তাহলে এখান থেকে আমরা কি পাবো না দেখো প্লাস 1/50 মাইনাস 1/50 এটাকে ক্যালকুলেশন করলে কি হবে 1 এর 50 প্লাস 1 এর 50 এটাকে সলিউশন করলে কত হয়ে যাবে 1 এর 25 एक धाप आप पे गलम ये कि गिभेन डाटा ये कि गिभेन डाटा गिभेन डेटा ये क्योंकि हमारे प्रश्नते दिए दिए। अच्छा एरपर और कि बोलते एरपर जेटा बोलते देखो द लेंथ अफ सामिट कार्प। अच्छा सामिट कार्पे लेंथ बेर करते हैं फर द स्टपिंग साइड डिस्टेंस इन 80 मीटर उल बे तेल स्टपिंग साइड डिस्टेंस कत बोले दीजिए 80 मीटर तो सर्वप्रथमे आमरा ताले एर कि बोलछे सामिट कार्पर लेंथटा आमादेर बेर करते हबे ताले सामिट कार्पर लेंथटा कत हबे आमादेर बेर करते हबे ताले देखो एखाने आमरा एकटु जानबो जे जे स्टपिंग साइड डिस्टेंस एखानटा बोलेछे कत 80 मीटर तेल स्टपिंग साइड डिस्टेंस काके बोले ना धरो तुम्हें एक व्हीकले जाच्छो देखले सामने एक गाड़ी दाड़िए रही है तेल क्यों करते हैं ड्राइवर जो गाड़ी चला मन मध्य एक रिएक्शन तैरी हलो जो हमें जो कन्टिन्यू फ्लोते जो जाए गाड़ीटार संगे एक्सिडेंट होते पारे जदि एक्सिडेंट ना जदि एक्सिडेंट ना करते चाहिए क्यों करते हैं ब्रेक कर गाड़ीटा के थामिए दीते हैं ओवरटेक कर बड़े जो है ये रिएक्शन ड्राइवर मन मध्य एटी ना स्टपिंग साइड डिस्टेंस ओके ठीक है। किंतु एखे प्रश्न दी दिए कि सामिट कार्पर एक लेंथ बेर करते हैं तेल एक क्षेत्र में कि फर्मुला रही है जो फर्मुलागुल लिखे दीची मन दिए देखो ठीक है। एक नम्बर हे जो लेंथ जो स्टपिंग साइड डिस्टेंस जो बेसि है तेल से क्षेत्र में जो स्टैंडार्ड भैल्यूटा आसा कत ना देखो यहाँ से स्टपिंग एन एन स्टपिंग साइड डिस्टेंस स्क्वायर बाय 4.4
এটা হচ্ছে কি না, এইটা হয়ে গেল তার ফর্মুলা। যদি লেন্থটা যদি স্টপিং সাইড ডিস্টেন্স থেকে যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে যে ফর্মুলাটা আসছে কত, এন স্টপিং সাইড ডিস্টেন্সের স্কোয়ার বাই 4.4, ঠিক আছে। আর এটা হলো এক নম্বর ফর্মুলা। দু নম্বর ফর্মুলা কি হবে না, যদি স্টপিং সাইড ডিস্টেন্সটা যদি বেশি বড় হয় তাহলে সেক্ষেত্রে কি ফর্মুলা আসবে না, সেক্ষেত্রে আসবে 2 ইন্টু স্টপিং সাইড ডিস্টেন্স মাইনাস 4.4/n, ঠিক আছে, মাইনাস 4.4/n, ঠিক আছে। এটা হয়ে গেলো দু নম্বর ফর্মুলা। তাহলে এই দুটো ফর্মুলা আমাদের জানতে হবে, এটা কিসের ক্ষেত্রে হলো না, এটা হচ্ছে কি স্টপিং সাইড ডিস্টেন্সের ক্ষেত্রে আমাদের সামিট কার্পের ফর্মুলা, ঠিক আছে। তাহলে এটা যদি হয় তাহলে এদিকে আমরা আর একটা ফর্মুলা জানবো, সেটা কি না, ওভারটেকিং সাইড ডিস্টেন্সের ক্ষেত্রেও দুটো ফর্মুলা দাঁড়াবে। কী কী ফর্মুলা দাঁড়াবে তাহলে দেখো, এইখানটায় লিখে দিচ্ছি, ওভারটেকিং সাইড ডিস্টেন্সের ক্ষেত্রে, ওভারটেকিং সাইড ডিস্টেন্স, তাহলে লেন্থ যদি ওভারটেকিং সাইড ডিস্টেন্স থেকে যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে তার যে ফর্মুলাটা আসবে সেটা কি আসবে না, এন তো এন এর জায়গায় থাকবে, শুধু স্টপিং সাইড ডিস্টেন্সের জায়গায় কী হয়ে যাবে, ওভারটেকিং সাইড ডিস্টেন্সের স্কোয়ার হয়ে যাবে বাই কত হয়ে যাবে, 9.6। এটা হয়ে গেল কি না, ওভারটেকিং সাইড ডিস্টেন্সের ক্ষেত্রে ফর্মুলা। যদি লেন্থটা ওভারটেকিং সাইড ডিস্টেন্স থেকে যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে এই ফর্মুলাটা আমাদের কার্যকরী হবে। এটা হলো কি এক নম্বর। আচ্ছা, দু নম্বর যে ফর্মুলাটা দাঁড়াবে, যদি লেন্থ ওভারটেকিং সাইড ডিস্টেন্স থেকে যদি বড় হয়, মানে লেন্থ থেকে যদি ওভারটেকিং সাইড ডিস্টেন্স যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে যে ফর্মুলাটা আসবে সেটা কি আসবে না, 2 ইন্টু ওভারটেকিং সাইড ডিস্টেন্স মাইনাস 9.6/n, এইটা হয়ে গেল তার ফর্মুলা। তো এখান থেকে আমরা কটা ফর্মুলা পেলাম, চারটে ফর্মুলা পেলাম। একটা কি হচ্ছে, এক নম্বর হচ্ছে কি, যদি স্টপিং সাইড ডিস্টেন্স থেকে যদি লেন্থটা যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে যে ফর্মুলাটা আসছে সেটা হচ্ছে কি, এন স্টপিং সাইড ডিস্টেন্সের স্কোয়ার বাই 4.4। আর যদি স্টপিং সাইড ডিস্টেন্স লেন্থ থেকে যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে যে ফর্মুলাটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কি, 2 ইন্টু স্টপিং সাইড ডিস্টেন্স মাইনাস 4.4/n। এক নম্বর, এটা কি হয়ে গেল না, স্টপিং সাইড ডিস্টেন্সের ক্ষেত্রে সামিট কার্পের ফর্মুলা, ঠিক আছে। এটা হচ্ছে কি, এই যে ফর্মুলাটা হচ্ছে এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফর্মুলা, ঠিক আছে। আবার দেখো, যদি ওভারটেকিং সাইড ডিস্টেন্সের ক্ষেত্রে বলে তাহলে ওভারটেকিং সাইড ডিস্টেন্সের ক্ষেত্রে যদি লেন্থটা যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে যে ফর্মুলাটা দাঁড়াবে সেটা হচ্ছে কি, ন এন ওভারটেকিং সাইড ডিস্টেন্সের স্কোয়ার বাই 9.6, ঠিক আছে। আর যদি এই ওভারটেকিং সাইড ডিস্টেন্সটা যদি বড় হয় লেন্থ থেকে তাহলে সেক্ষেত্রে যে ফর্মুলাটা দাঁড়াবে সেটা হচ্ছে কত, 2 ইন্টু ওভারটেকিং সাইড ডিস্টেন্স মাইনাস 9.6/n। কিন্তু এই দেখো 42 নম্বরে কি বলেছে, সামিট কার বলে দিয়েছে, কিসের ক্ষেত্রে, স্টপিং সাইড ডিস্টেন্সের ক্ষেত্রে। তাহলে আমাদেরকে এই ফর্মুলাটা, এই দুটো ফর্মুলা পুট করে আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। তো দুটো ফর্মুলা পুট করে দেখবো সেখান থেকে যেটা আসছে সেটা আমাদের এখানটা মিলছে কি না অপশানে, সেটা আমাদেরকে চেক করতে হবে। তো সর্বপ্রথম যেটা রয়েছে, ঠিক আছে, এখানে সলিউশন লিখলাম সলভ, তাহলে এখানে আমাদের যে গ্রেডিয়েন্টটা দিয়েছিল গিভেন ডেটা থেকে আমরা এটা বের করে নিয়েছি, অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং গ্রেডিয়েন্ট, সেখান থেকে আমরা এই ভ্যালুটা পেয়েছি 1 ইন 25, ঠিক আছে। এবং স্টপিং সাইড ডিস্টেন্সের ভ্যালু কত দিয়ে দিয়েছে না, 80 মিটার। তাহলে সর্বপ্রথম আমরা এক নম্বর ইয়েটা পুট করব, তাহলে এন স্টপিং সাইড ডিস্টেন্সের স্কোয়ার বাই 4.4। এখানে যখন পুট করব তাহলে এই যে এন, এন এর ভ্যালুটা কি হয়ে গেল, এটা হয়ে গেলো কি আমাদের এন এর ভ্যালু, তাহলে কত হয়ে যাবে, এন এর ভ্যালু হচ্ছে 1 ইন 25, ঠিক আছে, 1 ইন 1/25। আর এখানে একের সাথে ওভারটেকিং সাইড ডিস্টেন্সের ভ্যালু কত না, 80 মিটার দিয়েছে, তাহলে এখানে 80 স্কোয়ার হয়ে যাবে, 80 স্কোয়ার ইন্টু কত হয়ে যাবে, 4.4, ঠিক আছে। এইটাকে আমরা ক্যালকুলেশন করব, এটাকে ক্যালকুলেশন করলে আমাদের আসবে কত না, 58.18 চলে আসবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। আবার 58.18 চলে আসবে অ্যান্সার। তাহলে আমরা অপশানে দেখবো, এখানে অপশানে কি বলছে দেখো, 42 নম্বর অপশান নম্বর এ বলছে 0, বিতে বলেছে 64 মিটার, সি বলছে 80 মিটার, ডি বলছে 60 মিটার। তাহলে দেখো, 60-এর আশেপাশে কোনটা রয়েছে না, 58.18, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমাদের অপশান ডি হয়ে যাবে, ডি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার, 42 নম্বরের ডি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার।
কিভাবে ম্যাথটা সলিউশন করলাম নিশ্চয়ই তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরে গেছো। যদি বুঝতে না পারো তাহলে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করো, এইটার উপরে আলাদা একটু আরও একটু ডিটেলসে এক্সপ্লেন করে আমি তোমাদের সামনে নিয়ে আসবো, ভিডিওর আকারে তোমাদেরকে দিয়ে দেব। ঠিক আছে, তাহলে 42 হয়ে গেল ডি। এরপরে দেখো 43, 43 কি বলছে দেখো, হাইওয়ে ফেসিলিটি আর ডিজাইন ফর। হাইওয়ে যে ফেসিলিটা সেটা আমরা যে ডিজাইন করি সেটা কার উপরে ডিপেন্ড করবে। দেখো হাইওয়ে ফেসিলিটি ডিজাইনের কথা যদি আসে তাহলে সেক্ষেত্রে আমাদের কিছু ইনফরমেশন আমাদের জানতে হবে, যেমন কি, যেমন দেখো ট্রাফিক ভলিউম এবং ট্রাফিক ক্যাপাসিটি, ট্রাফিক ডেন্সিটি এবং কত নম্বরের ক্যালকুলেশনটা আমরা, যেমন তো 1 বছর মানে কত, 365 দিন, 365 দিন কিন্তু একটা রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে, 365 দিন একটা গাড়ি দিয়ে একটা গাড়ি রাস্তার উপরে চলাচল করে। ঠিক আছে, তাহলে তার মাঝখানে যে স্ট্যান্ডার্ড ভ্যালুটা নিয়ে আমরা ডিজাইন করবো সেটা কতদিনের স্ট্যান্ডার্ড ভ্যালু আমরা ধরবো সেটা সম্পর্কে জানবো। তাহলে দেখো সর্বপ্রথম আমরা জানবো কি ট্রাফিক, ট্রাফিক এক নম্বর আছে কি ট্রাফিক ভলিউম। ঠিক আছে, তারপরে আমরা জানবো কি ট্রাফিক ভলিউম, তারপরে আমরা জানবো ট্রাফিক ক্যাপাসিটি, তারপর আমরা কি জানবো ট্রাফিক ক্যাপাসিটি, ট্রাফিক ভলিউম, ট্রাফিক ক্যাপাসিটি আর একটা কি ট্রাফিক ডেন্সিটি। এই তিনটে সম্পর্কে একটু আমাদের ডিটেলসের সাথে জানতে হবে। দেখো ট্রাফিক ভলিউম মানে একটা রাস্তা রয়েছে, ঠিক আছে, ওই রাস্তার মধ্যে দিয়ে একই ডাইরেকশন দিয়ে একই ফ্লোতে গাড়ি চলাচল করছে কন্টিনিউ, ঠিক আছে, গাড়ি চলাচল করছে। তো দেখা গেল যে সারাদিনে ওই যে ফ্লো দিয়ে যতটা গাড়ি চলাচল করছে সেটাই হয়ে যাবে এর ট্রাফিক ভলিউম। মানে একটা একটা লেন দিয়ে, ঠিক আছে, কন্টিনিউ যে গাড়িগুলো ফ্লো করে চলেই যাচ্ছে, দাঁড়াচ্ছে না, ঠিক আছে, দাঁড়াচ্ছে না, গাড়িগুলো চলাচল করেই চলে যাচ্ছে, ঠিক আছে, মানে কন্টিনিউ যাচ্ছে। তাহলে এই যে ট্রাফিক ভলিউম মানে কি হয়ে যাবে, ট্রাফিক ভলিউম মানে কি হয়ে যাবে বলো, অ্যাকচুয়াল কতটা গাড়ি যাচ্ছে, অ্যাকচুয়াল মানে ওই যে লেনটা দিয়ে কতটা গাড়ি পাস করলো, অ্যাকচুয়াল কতটা গাড়ি পাস করলো সেটাই হচ্ছে আমাদের কি না ট্রাফিক ভলিউম। আর ট্রাফিক ক্যাপাসিটি মানে কি, ক্যাপাসিটি মানে তুমি যে রাস্তাটা তৈরি করছো, ঠিক আছে, যখন ডিজাইন করেছিলে রাস্তাটার, তুমি দেখলে যে এই রাস্তাটার উপরে, ঠিক আছে, ওই রাস্তাটার উপর দিয়ে একসাথে একসাথে হয়তো 1000টা ভিকল যেতে পারে ওই রাস্তাটার উপর। যদি এক্সাম্পলের হিসাবে বলছি, হ্যাঁ, 1000টা গাড়ি একসঙ্গে যেতে পারবে, ওটা যদি যায় তাহলে কিন্তু রাস্তার উপরে কোনো ইফেক্ট আসবে না, তাহলে সেটা হয়ে যাবে কি, সেটা কি হয়ে যাবে ম্যাক্সিমাম, মানে ম্যাক্সিমাম 1000টা গাড়ি একসাথে ওই রাস্তার উপরে দিয়ে চলাচল করতে পারে, তাতে রাস্তার কোনো ইফেক্ট আসবে না বা রাস্তায় ক্র্যাক হবে না, কিছু হবে না, কন্ট্রোলে থাকবে। কিন্তু 1000-এর চেয়ে যদি বেশি হয়ে যায় তাহলে রাস্তাটা ক্র্যাক দেখা দিতে পারে। ধরো তুমি একটা জায়গায়, আমি ধরো এখানটা রয়েছি পুনেতে, ঠিক আছে, এটা পুনে রয়েছি, এইটা ধরো পুনে সাসওয়ার রোড, ঠিক আছে, এই পুনে সাসওয়ার রোডে আমি রয়েছি, কিন্তু দেখা গেল এখান থেকে একটা কত ধরো 1000 কিলোমিটারের রাস্তা লম্বা, এই রাস্তাটা আমরা ডিজাইন করেছি কত না, এই রাস্তার মধ্যে একসঙ্গে আমরা 1000টা ভিকল চলাচল করতে পারবে। এক সময় দেখা গেল এইখানটা ধরো একটা বহুত বড় বিল্ডিং রয়েছে, ধরো 21তলা বিল্ডিং রয়েছে, ঠিক আছে, ওই 21তলা বিল্ডিংয়ের মধ্যে যত সব পাবলিক রয়েছে ওই পাবলিকের মধ্যে কিন্তু মানে লড়াই শুরু হয়ে গেছে, ঠিক আছে, ওই লড়াইটাকে কন্ট্রোল করার জন্য এইখানটা ধরো পুলিশ স্টেশন রয়েছে, তো এইখান থেকে পুরো ফোর্স যাচ্ছে। ধরো দেখা গেলো যে 1000টাই গাড়ি একসঙ্গে বের করানো হলো, যাতে এখানটায় এসে ওই বিল্ডিংয়ে যে ঝগড়া হচ্ছে, মারপিট হচ্ছে, ওগুলোকে থামানোর জন্য। তাহলে ওই যে 1000টা গাড়ি এই রাস্তার উপর দিয়ে এখানে যেতে পারলো, এর থেকে বেশি কিন্তু আর যেতে পারলো না, এই যে 1000টা গাড়ি যেতে পারলো এখানটা থামানোর জন্য, এটা মানে কি, মানে হচ্ছে কি ম্যাক্সিমাম যে গাড়িটা গেলো, ম্যাক্সিমাম 1000টা গাড়ি যেতে পারবে, তার চেয়ে বেশি গাড়ি আর চলাচল করতে পারবে না। তাহলে এই 1000টা কি ছিল ম্যাক্সিমাম, যদি ম্যাক্সিমাম হয় তাহলে সেক্ষেত্রে তাকে আমরা কি বলবো ট্রাফিক ক্যাপাসিটি, মানে এতটা গাড়ি ক্যাপাসিটি রয়েছে, তার থেকে বেশি কিন্তু চলাচল করতে পারবে না, ঠিক আছে। আর ট্রাফিক ডেন্সিটি মানে কি না, এই যে ধরো রাস্তাটা, এই রাস্তায় দেখা গেলো যে এখানে কিছু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে যার জন্য এই রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে,
তো বন্ধ করার জন্য এর উপরে যতগুলো গাড়ি ছিল ওই ওই গাড়িগুলো কি ওখানে চুপচাপ করে দাঁড়িয়ে রয়েছে, মানে গাড়ি চলাচল করছে না, ওর উপরে কিন্তু কনস্ট্যান্ট দাঁড়িয়ে রয়েছে, মানে কি তার কোনো ফ্লো হচ্ছে না। ঠিক আছে, এটাই হয়ে যাচ্ছে কি আমাদের ট্রাফিক ডেন্সিটি। ঠিক আছে, তো একটা রাস্তা দেখো 1 থেকে 365 পর্যন্ত আমাদের দিনগুলো রয়েছে, 2, 3 এরকম আপ টু কত 365 দিন। ঠিক আছে, ধরো 30, হ্যাঁ এরকম রয়েছে। তো প্রত্যেক দিন কিন্তু আমাদেরকে তার যে স্পিডোমিটার রয়েছে ওর মাধ্যমে আমরা কিন্তু চেক করছি যে একটা রাস্তা দিয়ে প্রত্যেক দিন কতটা গাড়ি চলাচল করছে। ওইটা মানে ধরো একদিনে দেখা গেলো হয়তো 50, তারপরে 2 দিনে দেখা গেলো হচ্ছে 70, 3 দিনে দেখা গেলো 10, 30 দিনে দেখা গেলো হয়তো 80, আবার 365 দিনে দেখা গেলো ধরো 90, এরকমভাবে কিন্তু প্রত্যেক মাসে আমাদেরকে করতে হয়। ঠিক আছে, যে 365 দিনে আমরা একটা ক্যালকুলেশন করলাম, তার ওইটার মধ্যে এই 30 দিনে যে ভ্যালুটা আসবে যতটা গাড়ি চলাচল করছে সেটাকে আমরা স্ট্যান্ডার্ড ভ্যালু হিসাবে নেব, সেটাই হয়ে যাচ্ছে কি আমাদের মানে কি 13 আওয়ার্স। 13 মানে এই যে 30 দিনে যে ভ্যালুটা আসবে, ঠিক আছে, ওই ভ্যালুটা ধরে আমাদেরকে রাস্তা ডিজাইন করতে হয়। তাহলে এই ট্রাফিক ভলিউম, ট্রাফিক ক্যাপাসিটি, ট্রাফিক ডেন্সিটি এবং এই যে ডিজাইন যে করব আমরা কত দিনের হিসেবে ডিজাইন করব, ঠিক আছে, ওটা কিন্তু তার পুরো ডিটেলসে বিস্তারিত কিন্তু তোমাদের সাথে আমি ডিসকাস করে দিলাম। তাহলে এখানে দেখো 43 নম্বরে বলেছে হাইওয়ে ফ্যাসিলিটি আর ডিজাইন পথ। তাহলে হাইওয়ে ফ্যাসিলিটি ডিজাইন করা হচ্ছে কার উপরে, এই 13-এর উপরে ডিপেন্ড করছে। তাহলে দেখো সি কি বলছে, 13 হাইয়েস্ট আওয়ার ভলিউম। ঠিক আছে, 13 হাইয়েস্ট আওয়ার ভলিউমের উপরে, এই ভলিউমটার উপরে কিন্তু এই ভলিউমের উপর ডিপেন্ড করে কিন্তু রাস্তার আমাদের হাইওয়ে যে ডিজাইন ফ্যাসিলিটি ডিজাইনটা করা হচ্ছে। তাহলে সি হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার। আচ্ছা, এরপরে দেখো, এরপরে বলছে 44 নম্বর। 44 নম্বর কি বলছে, এনএসকোপ ইজ ইউজ টু ফাইন্ড। আচ্ছা, এনএসকোপের মাধ্যমে কি করা, স্পিড মানে গাড়ি যে স্পট স্পিডটা আমরা একটা ধরো রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছে ওই গাড়ির স্পিডে কত স্পিডে রয়েছে সেটা আমরা এনএসকোপের মাধ্যমে জানতে পারি। এনএসকোপটা লেন্সের মতো একটা থাকে, ওটা রাস্তার মাঝখানে বসিয়ে রাখা হয়, তো একটা গাড়ি যখন পাস করবে ওই গাড়িটা কত স্পিডে রয়েছে তার স্পট স্পিডটা আমরা কিন্তু এনএসকোপের মাধ্যমে জানতে পারি। এছাড়াও কিছু নাম রয়েছে, মানে ইলেকট্রিক মিটার, ঠিক আছে, এই যে দেখো ইলেকট্রিক মিটার, তারপর হচ্ছে কি রিডার স্পিডো মিটার, এগুলোর মাধ্যমে কিন্তু স্পট স্পিড আমরা ভেহিকলের জানতে পারি। তাহলে এখানে 44 নম্বর বলছে এনএসকোপ ইজ ইউজ টু ফাইন্ড, সেটা কি যাবে স্পট স্পিড, তাহলে বি হয়ে যাবে 44-এর কারেক্ট অ্যান্সার। চলো 45 কি বলছে, ফর হাইওয়ে জিওমেট্রিক ডিজাইন পারপাস। আচ্ছা, হাইওয়ে জিওমেট্রিক ডিজাইন পারপাসের ক্ষেত্রে ডিজাইন পারপাস যখন বলবে তখন কত 98% হয়ে যাবে ডিজাইন পারপাসের ক্ষেত্রে কত হয়ে যাবে 98% আর পার্সেন্টেজ। আর যদি বলে সেফ স্পিড তাহলে সেক্ষেত্রে কত হয়ে যাবে 85%। আচ্ছা, এরপর হচ্ছে কি মিডিয়াম স্পিড যদি বলে দেয় তাহলে হয়ে যাবে কত 15%। আর যদি বলা হবে লো, তাহলে লো সেক্ষেত্রে কত হয়ে যাবে 15%। তো এই ভ্যালুগুলো কিন্তু আমাদের জানতে হবে। তাহলে যদি ডিজাইন পারপাসের ক্ষেত্রে যদি বলে তাহলে কত হয়ে যাবে 98%, আর যদি সেফ স্পিড বলে তাহলে সেক্ষেত্রে 85%, আর মিডিয়াম বলে 15%, আর লো যদি বলে তাহলে 15 মানে হচ্ছে 15% আমাদেরকে দিতে হবে। তাহলে এখানে দেখো বলে দিয়েছে ডিজাইন পারপাসে বলে দিয়েছে 45 নম্বর স্পিড, তাহলে সেটা কত হয়ে যাবে 98%, তাহলে অপশান নম্বর ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। কিন্তু এখান থেকে আমাদের এতগুলো ইনফরমেশান কিন্তু জানতে হবে। ঠিক আছে, চলো 46, এরপরে 46 নম্বর। 46 নম্বর কী বলছে দেখো, সিলেক্ট দ্য কারেক্ট স্টেটমেন্ট, এর মধ্যে কারেক্ট স্টেটমেন্ট জিজ্ঞেস করছে, এর অ্যান্সারটা হয়ে যাবে বি। কেন বি কী বলছে দেখো, দ্য ক্যাপাসিটি শুড অলওয়েজ বি মোর দেন ট্রাফিক ভলিউম। ট্রাফিক ভলিউম থেকে ক্যাপাসিটিটা বেশি হয় ডেফিনেটলি। কেন দেখো, ট্রাফিক ভলিউম মানে কি বলেছিলাম অ্যাকচুয়াল, তাহলে ট্রাফিক ভলিউম মানে আমি কি বলেছিলাম অ্যাকচুয়াল, কতটা গাড়ি পাস করছে সেটাই হচ্ছে আমাদেরকে ট্রাফিক ভলিউম। তাহলে অ্যাকচুয়াল যদি হয় তাহলে ট্রাফিক ভলিউম, আর ক্যাপাসিটি হচ্ছে কি না, ক্যাপাসিটি হচ্ছে ম্যাক্সিমাম।
তাহলে ম্যাক্সিমামটা তো সব থেকে বেশি, কার থেকে বেশি? ভলিউম থেকে বেশি। তাহলে ভলিউম থেকে তোমাদের ট্রাফিক ক্যাপাসিটিটা কী হচ্ছে? বেশি হচ্ছে। তাহলে 46 নম্বরের বি, ট্রাফিক ক্যাপাসিটি শুড অলওয়েজ বি মোর দেন ট্রাফিক ভলিউম। কেন? ক্যাপাসিটি হচ্ছে ম্যাক্সিমাম পাস করবে, আর ভলিউম হচ্ছে অ্যাকচুয়াল পাস করছে। ঠিক আছে, চলো এরপর হচ্ছে কি 47 নম্বর। 47 নম্বর কী বলছে? লেন্থ অফ ভেহিকল এফেক্ট, গাড়ির লেন্থটা কিসের উপর এফেক্ট করবে। তাহলে দেখো, উইথ অফ ট্রাফিক লেন্থ, ট্রাফিক লেন্থের উইথের উপরে বি। অপশান নম্বর বি বলছে এক্সট্রা উইথ অফ পেমেন্ট অ্যান্ড মিনিমাম টার্নিং রেডিয়াস, গাড়ির লেন্থ যদি বড় হয়ে যায় তাহলে টার্নিং যখন হবে তখন সেখানে কী হয়ে যাবে? উইথের সাথে প্রবলেম করবে, তাহলে এক্সট্রা উইথের দরকার হবে। এক্সট্রা উইথ অফ পেমেন্ট অ্যান্ড মিনিমাম টার্নিং রেডিয়াস, তাহলে 47 নম্বরের বি হয়ে গেল আমাদের কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, চলো এরপর আছে 48। 48 নম্বর কী বলছে দেখো, 48 নম্বর বলছে দ্য ম্যাক্সিমাম উইথ অফ ভেহিকল অ্যাজ রিকমেন্ডেড বাই IRC। ম্যাক্সিমাম উইথ অফ ভেহিকলের কত? দেখো এখানটা আমি কিছু ডেটা এখানটায় লিখে দিচ্ছি। ম্যাক্সিমাম উইথ, উইথ জানবো, লেন্থ জানবো, হাইট জানবো, আর ওয়েট জানবো। তাহলে উইথ কত না, উইথ হচ্ছে কত? 2.44। ঠিক আছে, 2.44। আর হাইট কত? হাইট হচ্ছে 4.75। লেন্থ হচ্ছে কত? 18.0। আর ওয়েট হচ্ছে কত? 52.2 টন। ঠিক আছে, এই এই যে ডেটা, এই ডেটাটা কিন্তু আমাদের জানতে হবে। এই ডেটা থেকে অনেকগুলো কিন্তু প্রশ্ন আসে। উইথ কত না, উইথ হলো আমাদের 2.44। ঠিক আছে, লেন্থ কত? 18 মিটার। হাইট কত? 4.75। আর ওয়েট হচ্ছে কত? 52.2 টন, 52.2 টন। তাহলে এখানে দেখো 2.44 রয়েছে অপশান নম্বর বি। তাহলে 48 নম্বরের প্রশ্ন আর কী হয়ে যাবে? বি হয়ে গেল আমাদের অ্যান্সার, বি হয়ে গেল আমাদের অ্যান্সার। ওকে, চলো এরপরে আমরা জানবো 49 নম্বর। 49 নম্বর বলছে ডিজায়ার লাইন আর প্লটেড টু। আচ্ছা, ডিজায়ার লাইনটা কী সেটা সম্পর্কে একটু ডিটেলসে আলোচনা করব আমরা। দেখো ডিজায়ার লাইন হচ্ছে কি ট্রিপের ব্যাপার থাকে। যেমন উদাহরণ হিসাবে আমি যদি বলি, আমি ধরো পুনেতে রয়েছি, আমি পুনে থেকে বোম্বে যাব। ঠিক আছে, সেটা আমি ট্রেনের মাধ্যমে যেতে পারি, আবার আমি ক্যাব বুক করেও যেতে পারি। ধরো আমি ক্যাবের মাধ্যমে গেলাম, ঠিক আছে, তো ক্যাবের মাধ্যমে আমি যদি যাই তাহলে আমাকে ওলা বা উবের এইসব গাড়িগুলো আমাকে বুক করতে হবে। তাহলে ধরো এইটা রয়েছে আমাদের পুনে, পুনে আর এখানটায় রয়েছে মুম্বাই, আর এখানটায় ধরো রয়েছে নাগপুর, নাগপুর। তো আমাকে, আমি যাব কোথায় না, পুনে থেকে বোম্বে যাব। তো দেখা গেল পুনে থেকে বোম্বে যেতে আমি ধরো দেখা গেল আপ ডাউনের ব্যাপার হয়েছে, বুঝলে? এখানে আমি আপও গেছি এবং ডাউনও হয়েছি। তো এটা দেখা গেল যে দিনে আমি 10 বার ওলা বা উবের, উবের ট্যাক্সির মাধ্যমে আমি যাতায়াত করেছি। পুনে থেকে মুম্বাইতে যেতে গেছি ধরো 10 বার আমি 10 বার যাতায়াত করেছি। আবার দেখা গেল মুম্বাই থেকে যে নাগপুর, ঠিক আছে, এইখান থেকে এইটা আমি কতবার যাতায়াত করেছি না 5 বার যাতায়াত করেছি। তো 5 বার যেহেতু যাতায়াত করেছি তাই এই যে উইথটা একটু কম হবে। এটা দেখো 10 বার যাতায়াত করেছি তাই এর উইথটা কত? এত বেশি চওড়া হলো। এবার এখান থেকে আমি কতবার করেছি না 5 বার যাতায়াত করেছি। 5 বার যাতায়াত করার জন্য এই উইথটা আমাদের কী হলো, এর তুলনায় এটা একটু ছোট হলো। আবার দেখা গেল পুনে থেকে নাগপুরে আমি যাতায়াত করেছি মাত্র 2 বার, তাই এর যে উইথটা কী হলো 2 বার, এটা এর থেকে আরও বেশি ছোট হলো। তাহলে এই যতবার আমরা ট্রিপ করব আপ এবং ডাউন দুটো 2 বার, ঠিক আছে, সেই যে আপ ডাউন করার জন্য এই যে লেন্থটা বাড়লো এটাকে আমরা কী বলবো? ডিজায়ার লাইন। কী বলবো? ডিজায়ার লাইন, ডিজায়ার লাইন। আবার এই ডিজায়ার লাইনকে আমরা অরিজিন, অরিজিন অ্যান্ড ডেস্টিনেশন ডেটা বলা হয়। ডেস্টিনেশন, অরিজিন অ্যান্ড ডেস্টিনেশন। তাহলে ডিজায়ার লাইনটা কি ক্লিয়ার হয়ে গেল? যতবার আমরা ট্রিপ করব ওই যেখানে সব থেকে বেশিবার ট্রিপ করব সেটাই তার যে এই যে উইথ, ঠিক আছে, এই উইথটা হয়ে যাবে কি ডিজায়ার লাইন। এর ক্ষেত্রে এটা হবে ডিজায়ার লাইন, এর ক্ষেত্রে এটা হবে ডিজায়ার লাইন। তাহলে এই যে উইথ, এই উইথটা হয়ে গেল আমাদের ডিজায়ার লাইন। তাহলে এই ডিজায়ার লাইনকে আমরা আর কি বলি না, অরিজিন অ্যান্ড ডেস্টিনেশন ডেটা। তাহলে দেখো এখানে কি বলছে, 49-এ বলেছে ডিজায়ার লাইন আর প্লটেড ইন, সেটাকে যে অরিজিন অ্যান্ড ডেস্টিনেশন স্টাডিজ। তাহলে অপশান নম্বর ডি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। ঠিক
क्लियर। चलो आज के जो बंधुरा लास्ट प्रश्न जो है 50 नम्बर प्रश्न से हुईज अब द फलोइंग मेथड इज प्रिफेयर फर कलेक्टिंग ओरिजिन एंड डेस्टिनेशन डेटा फर ए स्मॉल एरिया लाइक ए मास्क बिजनेस सेंटर ऑफ ए लार्ज इंटरसेक्शन। देखो जो ओरिजिन एंड डेस्टिनेशन जो से क्षेत्र में स्मॉल एरिया जो से लाइसेंस हेड लाइसेंस प्लेट मेथडर माध्यम करब ते कि देखो मैं छ लाइसेंस प्लेट मेथडर माध्यम करब तेल एखे 50 नम्बर बी हो गल कारेक्ट अन्सार। ठीक है तो यही छोट एक पार्ट जेटा 10 प्रश्न हमें तुम्हारे साथ शेयर कर लम। ठीक है तुम्हारा मन दिए एगुलो देखो भिडियोगो एवं भलोक पढ़ाशुना करो भलोक क्योंकि एग्जाम दाओ। ठीक है तो यत कष्ट मेहनत करें तुम्हारे सामने नहीं आसी सब लेक्चारगलो तरह तुम्हारे एक क्ज करते चैनल के सपोर्ट करते सपोर्ट करार्जन तुम्हारे सबसक्राइब करते सबसक्राइब करारे साथ एक बेल आइकन आसें वो बेल आइकन ऊपर क्लिक कर अले गए क्लिक करते। ठीक है एवं तुम्हारा लाइक करो कोथाओ जो बुझते असुविधा है तेल कमेंट कर जानिओ जो कोथाओ बोलार फलत जो भूल बोले दिए थी प्रनाउन्सिंगर जो उच्चारणे जो कोनो किछु भूल उच्चारण कर दिए थी तेल से क्षेत्र किन्तु तुम्हारा कमेंट कर जानिओ। और बंधुरा तुम्हारे जो एक इम्पर्टेंट अनाउंसमेंट रही है जेहेतु सामने केएमसी परीक्षा एवं पीएससी परीक्षा वेस्ट बेंगल पीएससी जेई दुटो परीक्षा रही है। ठीक है एवं पीएससी परीक्षा तुम्हारा जानो पोस्टपोन हलो डेढ़ थेके दो मास सम्भवतः आशा करा जाए जे पिछबे। ठीक है से ही जो तुम्हारे एक तुम्हारे जो एक मैं क्रेस कोर्स नहीं वेस्ट बेंगल पीएससी जेई एवं केएमसी तार प्रिभिया इयर जोगुलो रही है। ठीक है जमन पीएससी कथा जो जेर कथा जो टोटल 11 साल रही है तेम हमारे केएमसी 6-7 साल रही है तो वगुलर पूरा सल्यूशन पेपर एक रही है। ठीक है वो तुम्हारा पार्चेस करते पर डेफिनेटलि पेड भार्सन थक फ्री भार्सन थकबेना वो बेसि अमाउंट रखा नहीं एक मिनिमाम अमाउंट रही है 500 रुपीज। ठीक है से जी पार्चेस करते चाओ तेल डेस्क्रिप्शन फोन नम्बर रही है वो फोन नम्बर तुम्हारा कन्टैक्ट करते पर। ठीक है जरा इच्छुक जरा इंटरेस्टेड वो पार्चेस करार्जन तरा क्यों नीचे हमारे फोन नम्बर रही है कन्टैक्ट नम्बर वोटाते तुम्हारा फोन कर कथा बोलते पर। ठीक है तो आजकल जो ये भिडियो शेष करेक्सट भिडियोते देखा चलो थैंक यू बाय।